দ্য ইয়াং সিগাল ওয়াজ অ্যালোন অন হিজ লেজ। ছোট্ট শঙ্খচিল তার বাসায় একা ছিল। হিজ টু ব্রাদার্স অ্যান্ড হিজ সিস্টার হ্যাড অলরেডি ফ্লোন অ্যাওয়ে দ্য ডে বিফোর। তার দুই ভাই আর তার বোন ইতিমধ্যেই আগের দিন উড়ে চলে গিয়েছিল। হি হ্যাড বিন অ্যাফ্রেইড টু ফ্লাই উইথ দেম। সে তাদের সঙ্গে উঠতে ভয় পাচ্ছিল। ওয়েন হি হ্যাড রান ফরওয়ার্ড টু দ্য ব্রিঙ্ক অফ দ্য লেজ হি বিকেম অ্যাফ্রেইড। সে যখন ছুটে এগিয়ে পাথরের কিনারায় পৌঁছল তখন সে শঙ্কিত হয়ে পড়ল। দ্য গ্রেট এক্সপ্যান্স অফ দ্য সি স্ট্রেচ ডাউন বিনিথ অ্যান্ড ইট ওয়াজ মাইলস ডাউন। নিচে অপার বিস্তৃত সমুদ্র ছিল আর সেটি ছিল অনেক মাইল নিচে। হি ফেল্ট সার্টেন দ্যাট হিজ উইংস উড নেভার সাপোর্ট হিম। সে নিশ্চিত বোধ করল যে তার ডানাগুলো কখনোই তার ভার বহন করবে না। সো হি বেন্ট হিজ হেড অ্যান্ড র্যান অ্যাওয়ে ব্যাক টু দ্য লিটল হোল ওয়্যার হি স্লেপ্ট অ্যাট নাইট। তাই সে তার মাথা নিচু করে ছুটে পালালো ছোট গর্তটার দিকে যেখানে সে রাতে ঘুমোতো। হিজ ফাদার অ্যান্ড মাদার হ্যাড কাম অ্যারাউন্ড কলিং টু হিম শ্রীনি। তার বাবা আর মা ফেরত এসে তাকে তীক্ষ্ণস্বরে ডাকছিল। বাট ফর দ্য লাইফ অফ হিম হি কুড নট মুভ। কিন্তু সে প্রাণের ভয়ে নড়তে পারল না। দ্যাট ওয়াজ 24 hours এগো। সেটি ছিল 24 ঘন্টা আগে। সিন্স দেন নোবডি হ্যাড কাম নিয়ার অফ হিম। সেই থেকে তার কাছাকাছি কেউ আসেনি। The day before, he had watched his parents flying about with his brothers and sister. আগের দিন সে দেখেছিল তার বাবা মা উড়ে বেড়াচ্ছে তার ভাইদের আর বোনের সঙ্গে। দে ওয়ার টিচিং দেম দ্য আর্ট অফ ফ্লাইট অ্যান্ড হাউ টু ডাইভ ফর ফিশ। তারা ওদের শেখাচ্ছিল ওড়ার কৌশল আর মাছ ধরার জন্য কিভাবে মাথা নিচের দিকে করে জলে ঝাঁপ দিতে হয়। He had seen his elder brother catch his first herring, while his parents circled around proudly. সে তার বড় ভাইকে দেখেছিল তার প্রথম হেরিং মাছ ধরতে। সে সময় তার বাবা মা সগর্বে চক্রাকারে উঠছিল। The sun was now ascending the sky, blazing warmly on his sledge that faced the south. সূর্য তখন আকাশে চড়েছিল, ঝলমল করছিল তার দক্ষিণমুখী পাথরের দিকে। He felt the heat because he had not eaten since the previous night fall. সে তাপটি অনুভব করছিল কারণ সে আগের রাত থেকে কিছু খায়নি। Now there was not a single scrap of food left in the straw nest. এখন খড়ের বাসায় খাবারের একটা টুকরোও অবশিষ্ট ছিল না। His little grey body trotted back and forth on the ledge. তার ধূসর ছোট শরীরটা পাথরে দুলকি চালে এগোপিছু করছিল। He was trying to find some means of reaching his parents without having to fly. সে না উড়ে তার বাবা মায়ের কাছে পৌঁছানোর একটা উপায় খুঁজছিল। But on each side of him the ledge ended in a sheer fall with the sea beneath. কিন্তু তার দুপাশেই পাহাড়ে কি স্তবকটা শেষ হয়েছে একটি একদম খাড়া আদামুখ যার নিচে সমুদ্র। He could surely reach them without flying if he could only move northwards along the cliff. সে তাদের কাছে না উড়ে অবশ্যই পৌঁছতে পারত একমাত্র যদি সে পাহাড়ের খাড়া গা ধরে উত্তর দিকে এগোতে পারত। বাট দেন অন হোয়াট কুড হি ওয়াক? কিন্তু সে তখন কিসের ওপর হাঁটত? দেয়ার ওয়াজ নো লেজ অ্যান্ড হি ওয়াজ নট এ ফ্লাই। ওখানে পাহাড়ের গায়ে কোনো পাথর ছিল না আর সে কোনো মাছই নয়। She stepped slowly out to the brink of the ledge. সে আস্তে আস্তে পা ফেলে বেরিয়ে পাথরের কিনারায় এলো। He stood on one leg with the other leg hidden under his wing. সে এক পায়ে দাঁড়ালো, অন্য পাটা তার ডানার নিচে লুকিয়ে রাখল। Closing one eye and then the other, he pretended to be falling asleep. একটি চোখ বন্ধ করে আর তারপর অন্যটি সে ঘুমিয়ে পড়ার ভান করলো। স্টিল হিজ প্যারেন্টস টুক নো নোটিস অফ হিম। কিন্তু তবুও তার বাবা মা তার দিকে লক্ষ্য করল না। হি স হিজ টু ব্রাদার্স অ্যান্ড সিস্টার লাইং অন দ্য প্লেটো। সে দেখল তার দুই ভাই আর বোন মালভূমিতে শুয়ে আছে। দে ওয়ার ডোজিং উইথ দেয়ার হেডস শাঙ্ক ইন্টু দেয়ার উইংস।
তারা ঘুমোচ্ছিল তাদের মাথাগুলো ডানায় গুজে। হিজ ফাদার ওয়াজ প্রিনিং হিজ ফেদার্স অন হিজ হোয়াইট ব্যাক। তার বাবা তার সাদা পিঠের ওপর ঠোঁট দিয়ে পালক গোছাচ্ছিল। অনলি হিজ মাদার ওয়াজ লুকিং অ্যাট হিম। শুধুমাত্র তার মা তার দিকে তাকিয়েছিল। শি ওয়াজ স্ট্যান্ডিং অন এ লিটল হাই হাম্প অন দ্য প্লেটো ইটিং এ পিস অফ ফিশ। সে মালভূমির ওপর একটি ছোট উঁচু ঢিবির ওপর দাঁড়িয়ে মাছের একটি টুকরো খাচ্ছিল। দ্য সাইট অফ দ্য ফুড ম্যাডেন্ড হিম। খাবারের দৃশ্য তাকে আকর্ষণ করলো। গি গা গা হি ক্রাইড, বিগিনিং হার টু ব্রিং হিম সাম ফুড। গি গা গা সে চিৎকার করলো, তাকে কিছু খাবার এনে দিতে তার মাকে অনুরোধ করলো। গা উল আহ শি স্ক্রিমড ব্যাক। গা উল আহ তার মা পাল্টা জবাব দিল। হি কেপ্ট কলিং অ্যান্ড আফটার এ ফিউ মিনিট অর সো শি আটার্ড এ জয়ফুল স্ক্রিম। সে ডাকতেই থাকলো আর মিনিটখানেক পরে সে একটি আহ্লাদের চিৎকার করলো। হিজ মাদার হ্যাড পিকড আপ এ piece of fish and was flying across to him with it. তার মা একটি মাছের টুকরো কুড়িয়ে নিয়ে তার দিকে উড়ে আসছিল। But when he was just opposite to him, she halted, her wings motionless. কিন্তু মা যখন ঠিক তার মুখোমুখি হলো সে থামলো, তার ডানাগুলো স্থির হয়ে গেল। The piece of fish in her beak was almost within reach of his beak. তার ঠোঁটে মাছের টুকরোটি প্রায় তার ঠোঁটের নাগালের মধ্যে ছিল। He waited a moment in surprise, wondering why she did not come nearer, and then, maddened by hunger, he dived at the fish. সে বিস্ময়ে এক মুহূর্তের জন্য অপেক্ষা করলো, অবাক হয়ে ভাবলো যে কেন তার মা তার কাছে এলো না, আর তারপর খিদেতে পাগল হয়ে সে মাছটার দিকে ঝাঁপ দিল। With a loud scream, he fell outwards and downwards into space. একটি জোর চিৎকার দিয়ে সে শূন্যের মধ্যে পড়তে লাগলো, আর বাইরের দিকে আর নিচের দিকে। Then terror seized him and his heart stood still. তারপর আতঙ্ক তাকে গ্রাস করলো আর তার হৃৎপিণ্ডের স্পন্দন যেন থেমে গেল। But it only lasted a moment. কিন্তু সেটি শুধু এক মুহূর্তের জন্য। The next moment he felt his wings spread outwards. কিন্তু পর মুহূর্তে সে বুঝতে পারলো তার ডানাগুলো বাইরের দিকে প্রসারিত হচ্ছে। The wind rushed against his breast feathers, then under the stomach and against his wings. বাতাস জোরে প্রবাহিত হলো তার বুকের পালকগুলোর ওপর, তার পেটের তলায়, তার ডানাগুলোতে। He could feel the tips of his wings cutting through the air. সে অনুভব করলো তার ডানার ডগাগুলো বাতাস চিরে এগোচ্ছে। He was not falling headlong now. সে এখন সোজা নিচের দিকে পড়ছে না। He was soaring gradually downwards and outwards. ধীরে ধীরে সে নিচের দিকে আর বাইরের দিকে পড়ছে। হি ওয়াজ নো লঙ্গার অ্যাফ্রেড। সে আর ভয় পেল না। দেন হি ফ্ল্যাপড হিজ উইংস ওয়ান্স অ্যান্ড হি শোড আপওয়ার্ড। তারপর সে তার ডানাগুলো একবার ঝাপটালো আর সে উপর দিকে ভেসে উঠল। হি আটার্ড এ জয়াস স্ক্রিম অ্যান্ড ফ্ল্যাপড দেম এগেইন। একটা আনন্দে চিৎকার করলো এবং জোরে ডানা ঝাপটালো। হি শোড হায়ার। সে আরও উপরে ভেসে উঠল। হিজ মাদার ফ্লিউ পাস্ট হিম, হার উইংস মেকিং এ লাউড নয়েজ। তার মা তার পাশ দিয়ে উড়ে গেল, তার ডানা জোর শব্দ করছিল। হি অ্যান্সার্ড হার উইথ অ্যানাদার স্ক্রিম। সে তাকে সাড়া দিল আরেকটি চিৎকার করে। দেন হিজ ফাদার ফ্লি ওভার হিম স্ক্রিমিং। তারপর তার বাবা ওপর দিয়ে উড়ে গেল চিৎকার করতে করতে। দেন হি স হিজ টু ব্রাদার্স অ্যান্ড সিস্টার ফ্লাইং অ্যারাউন্ড হিম। তারপর সে দেখল তার দুই ভাই আর তার বোন তার চারপাশে উঠছে। হি স এ ভাস্ট গ্রিন সি বিনিথ হিম অ্যান্ড হি টার্নড হিজ বিগ সাইডওয়েজ অ্যান্ড ক্রোড অ্যামিউজডলি। সে দেখল তার নিচে একটি বিশাল সবুজ সমুদ্র, আর সে তার ঠোঁট পাশে ফেরালো আর আনন্দে ডেকে উঠল। হিজ প্যারেন্টস অ্যান্ড হিজ ব্রাদার্স অ্যান্ড সিস্টার
had landed on his green floor in front of him. তার বাবা মা আর ভাইরা আর বোন সামনের এই সবুজ মেঝেতে নামলো। দে ওয়ার বেকনিং টু হিম, কলিং শ্রিলি। তারা তীক্ষ্ণ স্বরে চেঁচাতে তাকে ইশারা করে ডাকছিল। হি ড্রপড হিজ লেগস টু স্ট্যান্ড অন দ্য গ্রিন সি। সে তার পাগুলো ফেলল সবুজ সমুদ্রের ওপর দাঁড়ানোর জন্য। His feet sank into the sea, and then his belly touched it, and he sank no further. তার পাগুলো সমুদ্রে ডুবে গেল আর তার পেট সেটিকে স্পর্শ করলো, আর সে বেশি ডুবলো না। হি ওয়াজ ফ্লোটিং অন হিট। সে এটার ওপর ভাসতে থাকলো। অ্যান্ড অ্যারাউন্ড হিম হিজ ফ্যামিলি ওয়াজ স্ক্রিমিং প্রেজিং হিম। আর তার চারপাশে তার পরিবার চিৎকার করছিল এবং তার প্রশংসা করছিল। হি মেড হিজ ফার্স্ট ফ্লাইট। সে তার প্রথম উড়ান সম্পূর্ণ করলো।